এই নবীন বয়সে তুমি আমায় বিধবা বানালে। দিনের পরে দিন, রাতের পরে রাত চলে যায়, একাকিনী ভেসে চলেছি সাগরে জলে। কলার ভেলা সোলারে মানুষে করে দেবপুরে যাব বলে ভাসিলাম আমি। দেখতে দেখতে কতদিন হয়ে গেল আমি দেবপুরের সন্তান পেলাম না। তোমরা একবারে বলে দাও, তোমরা একবারে বলে দাও কত দূরে সেই নীরবে নিশ্চিন্তে ঘুমিয়ে আছে তুমি ভেলার উপরে। এত করে ডাকি তোমায়, তুমি আমারই ডাকে শুনতে পাও না গো। এই অভাগিনী বেহুলার ডাকে তুমি শুনতে পাও না প্রাণনা। কি দোষ করেছিলাম আমি তোমার কাছে, কি বাঁচিয়েছিলাম আমি? আমি তো বেশি কিছু চাইনি গো। আমি চেয়েছিলাম আর 5টা নারীর মতো স্বামী, শ্বশুর শাশুড়ি সকলকে নিয়ে সুখী ঘর করতে গো। মনের আশা মনে রয়ে গেল, হলো না। জীবনে কখনো ভাবিনি আমি এইভাবে মৃত স্বামী বক্ষে লয়ে আমি ভেসে যাব। আজ মৃত স্বামী বক্ষে ভাসিলাম সাগরে। দেবপুরে যাবার কালেমা ওগো মা মনসা দেবী, তুমি তো আমায় বিধবা বানিয়েছ। শুধু একবার কৃপা করো মা, দয়া করো আমারে। ওই আমি কি বা দোষে দোষী দেবপুরে যাবার কালেমা দয়া করো আমারে ভাগো। দেবপুরে যাবার কালেমা দয়া করো আমারে। মৃত স্বামী বক্ষে লয়ে ভাসিলাম সাগরে।
অষ্টাচারী আমার স্বামী আমাকে ছেড়ে দেবপুরে যাব কালিমা দয়া করো আমারে মাগো দেবপুরে যাবার কালিমা দয়া করো নিশি প্রভাত খুলে যাব আমি চম্পলার রাজপ্রাসাদে ওই রাজ সিংহাসনে বসে আমায় রানী করবে আমার শ্বশুর ঠাকুর বলেছিল হলো না গো এ জীবনে ভালোবাসা আমার হলো না বিনিময়ে পেলাম শুধু দুঃখ বেদনা জীবনে ভালোবাসা আমারে হলো না বিনিময়ে পেলাম শুধু যন্ত্রণা স্বামী পক্ষে লয়ে
ভাসিলাম সাগরে দেবপুরে যাবার কালিমা দয়া করো আমারে মাগো দেবপুরে যাবার কালিমা একবারে দয়া করো আমারে ওগো মা কষ্ট তুমি দিয়েছ দাও শুধু একটু সইবার শক্তি দিও আমি যেন সকলেই বাধা পেরিয়ে দেবপুরে যেতে পারি আমি যাব যেতে আমাকে হবে গো দেবপুরে যাব আমার শ্বশুর ঠাকুরকে আমি কথা দিয়েছি ওই স্বর্গপুরে গিয়ে সকলে দেবতাদেরকে আমি বলবো ওগো দেবগণ তোমরা শুনতে পাচ্ছ আমি বেহুলা এসেছি তোমাদের দ্বারে ভিক্ষা প্রাপ্তি হয়ে দয়া করে তোমরা আমার স্বামীর প্রাণী ওই একবারে মামা বলে ডাকিনি সবাই ওরে মা নামের কি মহিমা একবারে মামা বলে ডাকিনি সবাই মা নামের কি মহিমা আমি শিব কন্যা পদ্মাবতী আমি শিব কন্যা পদ্মাবতী আস্তির জননী একবার মামা বলে ডাকরে সবাই মা নামের কি মহিমা হরি ছাড়া ডাকি মামা বলে ছাড়া ডাকি মামা বলে ওই মনে আশা ওরাই আমি মামা বলে ডাকরি সবে মা নামের কি
সর্বদাই ওই সাগর বক্ষে ভেসে চলে একটি মাত্র স্বামীর প্রাণদান ফিরে পাবে বলে। কিন্তু তাকে এই মুহূর্তে ছেড়ে দিলে হবে না, তাকে আমায় পরীক্ষা করতে হবে সর্বদাই স্বামীর চরণে মতি রয়েছে কিনা, সে আমার চরণে মতি রেখেছে কিনা। তাই তো বিলম্ব নয়, এই মুহূর্তে নাগের আসন নাগের ভূষণ পরিত্যাগ করে করবো আমি বাঘিনীর বেশ ধারণ। এই বাঘিনীর বেশ নিয়ে যাব বেহুলার নিকটে বেহুলাকে পরীক্ষা করবার জন্য। তাই বিলম্ব নয়, এই মুহূর্তে নাগের ভূষণ নাগের বেশন পরিত্যাগ করে যাব আমি বেহুলার নিকটে। আর যেভাবে আমি চলতে পারি না, মনে হয় যেন আমি সর্বহারা হয়ে গেলাম। ও প্রাণনা, তুমি একবার আমায় বেহুলা বলি ডাকো ডাকো। আমি জানি তুমি আমার কাছে আছো, কিন্তু নীরব হয়ে আছো। নিজেকে যে বড় একা লাগে গো প্রাণনা, একেবারে আমায় বেহুলা বলি ডাকো। যতই যেন এগিয়ে যাই, ভয়ে মনে হয় যেন আমার প্রাণটা কেঁপে কেঁপে ওঠে। তবে কি সম্মুখে আমার আবার কোনো বিপদ? আজ কে অমন করে ডাকে? আমার কেন বলে শুনে আসছি? আমাকে আমাকে করতে হবে, নইলে নইলে যে আমি যেতে পারবো না ওই দেবতা নয়। আগে খাও গো আমার
আমায় যদি খাও বাঘারে ও বাঘা ধর্মের লাগে রে শোনো বাঘা বাঘারে না কেন না কেন কোথায় মা পদ্মাবতী রক্ষা করো রক্ষা করো রক্ষা করো বেহুলা বেহুলা মা ওরে হতভাগিনী, মা তুমি এসেছো তোকে তো আমি কথা দিয়েছি সর্বপ্রথমে তুমি সেবিকার প্রণাম নিও মা আশীর্বাদ করি তোমার মনোবাঞ্ছনা পূর্ণ হোক। না মা না কেন মিথ্যে আশা দাও তুমি আমায় কেন তুমি বারবার আমায় আশীর্বাদ করো আমার মনো আশা পূর্ণ হবে মন, এই মনটাকে এত চঞ্চল করিস নে বিহুলা। মা তোকে আমি ইন্দ্রালয়ে কথা দিয়েছি, সকলে বাক্য তোকে আমি বলেছি বিহুলা। এই মর্তকুলে জন্ম নিয়ে শত দুঃখ শত যন্ত্রণা তোকে সইতে হবে। মা গো জানতাম কিন্তু এত দুঃখ সইতে হবে আমি কখনো ভাবিনি বিহুলা তুমি একবারে বলতে পারো তুই কি অপরাধ করেছি আমি তোমার চরণে আমার কি দুঃখের অবসানে ঘটিবে না মা বিহুলা রে, দোষ যে তোর নয় রে, শুধুমাত্র আমার কারণে মা এক নারীকে এত দুঃখ যন্ত্রণা সইতে হচ্ছে। মা গো শুধুমাত্র বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হব বলে এত দুঃখ এত যন্ত্রণা তোকে সইতে হচ্ছে বিহুলা। তুই আমার এই কর্মের জন্য তুই আমায় ক্ষমা করে দিস মা। তোমার কোনো দোষ নেই সবই আমার ভাগ্যের লেখন নারী বেহুলা, যদি আমি তোকে ওই সত্য অঙ্গীকার করে অভিশপ্ত করি না নিয়ে আসতাম এই মর্ত মাঝারে, হয়তো বা এত দুঃখ তোকে সইতে হতো না রে মা। কিন্তু কি করবো বল, আমিও যে শত শত দুঃখের মাছ দিয়ে আমি বেরিয়ে এসেছি শুধুমাত্র বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হবো বলে। ধন্য ভক্তের ডাকে আজ ভগবানও কাঁদে ওরে মা, তুমি আমার একমাত্র সম্বল মা তুমি আমায় কৃপা করে দেবপুরে নিয়ে চলো ওরে হতভাগিনী, কাঁদিস নে, আর কিছুদিনের অপেক্ষা, মা এই অপেক্ষার অবসান ঘটবে। আর তোর সুখের দিন বেশি দেরি নয়, মা আর কিছু দূর গেলে তুই দেখতে পাবি দেবতা নগরীর সন্ধ্যা। কিছু দূরে গেলে আমি দেবতা নগরীর সন্ধানে পাবো হেরে মা, তবে একটি কর্ম, কি তোর যত দুঃখ যত বেদনা আসুক না কেন বেহুলা, তোর লক্ষ্য থেকে তোকে সরে গেলে চলবে না। না মা না সর্বদাই তোর স্বামীর চরণে মতি রেখে তোকে এগিয়ে যেতে হবে, নিশ্চয়ই তোর দুঃখের অবসান ঘটবে বেহুলা। মা আমি তোমায় কথা দিচ্ছি মা গো আমি তোমায় কথা দিচ্ছি জীবনে যতই ঝড় আসুক আসুক যতই দুঃখ তোমাকে আমি কখনো ভুলবো না মা ওরে হতভাগিনী, শুধু তুই কেন, আমিও তোকে কথা দিলাম, যখন তুই বিপদ আপদে পড়বি একটিবার মা বলে স্মরণ করলে হংসরথে ছুটে আসবো তোর ওই কাতর ডাকে। তাই হবে মা বেশ, আর বিলম্ব নয়, মা গো আমি তোকে আশীর্বাদ করি আমার বেহুলা। তো দেবার কিছু নেই অভাগিনীর অন্তরের প্রণামী নিও মা ওরে হতভাগিনী, তুমি আমার প্রণামী নিও। না, তুই যে না চাইতে আমায় অনেক কিছু দিয়েছিস রে, এই
এই দেবী কোলে জন্ম নিয়ে কেউ আমায় মা বলতো না, মা বলার সন্তান পেয়েছি আমি। এর থেকে বেশি তুই আমায় আর কি দিবি বেহুলা? তুই কাঁদিস নে বেহুলা, তোর কান্না দেখে যাবে আমি সইতে পারি না রে মা। তুমি আমায় আশীর্বাদ করো। বেশ, আশীর্বাদ করি, তব মনস্কামনা পূর্ণ হোক, পূর্ণ হোক। মা, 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 তুমি কোথায় গেলে? মা গো, দেখা দিয়ে তুমি চলে গেলে। যাবো মা, যাবো, আরো যত কষ্ট হোক, যতই দুঃখ আসুক, আমি এভাবে বাঁচতে বাঁচতে দেবপুরে যাবো গো। মা বলেছি আরে কিছু পথে গেলে আমি দেবপুরীর সন্ধানে পাবো। বেশ, আমি তাই যাবো গো। ওগো প্রাণনাথ, শুনছো? আর বেশি দিন নয়, আর কিছুদিনের মধ্যে আমি দেবপুরে যেতে পারবো। তুমি আমারই জানবে, আবার আমায় বেহুলা বেহুলা মনে ডাকবে গো। কে দেখিয়া যাবে? আমার স্বামীর সর্বাঙ্গগুলো মাংসগুলো মুছে মুছে পড়ছে কেন? আমি কেন ধরে রাখতে পারি না? আমার স্বামীর অঙ্কুজ করেও মাংসগুলো পচে পচে গলে গলে পড়ছে, আমি যে তাকে ধরে রাখতে পারি না। আমি কি করব? আমার দেখে এক বিন্দু প্রাণ থাকতে আমি তো তাকে হারাতে পারবো না। তাই আমার স্বামীর অস্থিগুলো এই গঙ্গার জলে সুন্দরী ভাবে ধরতে করব। ওগো ঠাকুর, কেউ দেখার বাকি ছিল পর্যন্ত আমার স্বামীর অস্থি আজ আমি এই গঙ্গার জলে ধৌত করব। ওই আমার স্বামীর অঙ্গ কোষে পড়ে, এই সাগর জলে আমার স্বামীর অঙ্গ কোষে পড়ে সাগর জলে। ওরে হায় রে দারুণ বিধি, এই ছিল কপালে আমার। কি বা দোষে দোষী হইলাম জগৎ মাঝারে। আমি কেমন সইব? ওগো যতই দেখি ওগো নাথ সইতে না পারি। আমার স্বামী মস্তক দেখো কি সোনার কেলো। ওগো আমার স্বামী কেশি দেখো হারিয়ার চামড়ো। আমার স্বামীর মস্তক দেখে যেন মনে হয় নারিকেলের মতো। আমার স্বামীর মস্তকে এত সুন্দর কে
দেখে যেন লাগে হাড়ি হাড়ি চামড়। ও গো আমার স্বামী নয়নে দেখো আকাশের ওই তারা। ও গো আমার স্বামী নাসিকা দেখো কৃষ্ণের হাতের বাঁশি। আমার স্বামী আঙ্গুল দেখো রাম রাম আমার স্বামী তত্ত্ব দেখো মুক্তা দিয়ে গাথা। তোমারই সর্বাঙ্গ দেখে আমি নয়নে বেরাতে পারি না গো, কিন্তু কি করব? তবু যে গঙ্গার জলে তোমার অস্থি আমায় ধৌত করতে হবে। কি দেখি ওই তো যেন আমার স্বামীর বাম হাঁটুর মালাই চালিয়ে যেন রাঘব বলে গ্রাস করলো। ওরে ওরে রাঘব বলে যাবে তোরে করে যতদিন না স্বামীর প্রাণ ফিরে পাবো জলের মধ্যে তুই ডুবতে পারবি না রে। আমার স্বামীর অঙ্গ কষে মরে সাগর জলে। দেখো তোমার অস্থিগুলো সুন্দর করে ধৌত করেছি আমি গঙ্গার জলে। এই তোমার অস্থিগুলো দিয়ে আমি কি করেছি জানো? সুন্দর করে একটি কণ্ঠহার তৈরি করলাম। এতদিনে তোমাকে আমার বক্ষে ধারণে করে ভেসে চলেছিলাম, আজ হতে আমি তোমাকে যে আমার গলায় পরিধান করিলাম গো। তবু আমি যাবো গো প্রাণনা, দেখি আরো কত দিন লাগে। আমি যাব তোমার এই অস্থির মালাগুলো নিয়ে আমি স্বর্গপুরে যাব তোমারই প্রাণ ফেরাতে যাব। আমি যাব। সে কি আমি কি পথ হারিয়ে ফেললাম? না না, যেন তিন দিক দিয়ে তিনটি নদী বয়ে যায়, কিন্তু না না, আমি এক নদী দিয়ে আমার ভেলা নিয়ে এসেছিলাম, কিন্তু তিন দিক দিয়ে তিনটি নদী কেন বয়ে যায়? এবার আমি কোন পথ দিয়ে যাব? কোন পথে গেলে আমি দেবপুরে যেতে পারবো? কে বলে দেবে? মা, হ্যাঁ হ্যাঁ, মা পারবে আমার পথের সন্ধান দিতে। পথে বলে না তুমি, কোন পথে যাই আমি, কোন পথে গেলে মাগো দেবপুর দাও বলে দাও, মন বলে দাও মা, দাও বলে দাও, পদ বলে দাও।
কেন? কি এত করে ডাকলাম তবু তুমি দিলে না সারা। তবে কি তুমি চাও আমি দেবপুরে না যাই? বেহুলা মা এসেছে বেহুলা। প্রণাম মাগো। কি হয়েছে? আজ কি জন্য তুমি আমায় মা মা বলে করেছো স্মরণ? এ কি তোমারই লীলা খেলা বুঝিতে না পারি? কেন বেহুলা? কখনো তুমি কাউকে হাসাও, কখনো কাউকে করো রানী। মাগো একটি পথ দিয়ে সদা সর্বদাই বৎসাদে থেকে আমায় নিয়ে এলে, বেহুলা এইখানে এসে সকল আশা তুমি কেড়ে নিলে। কেন বেহুলা? তোকে তো আমি বলেইছিলাম এই দুঃখে যার জীবন করা সুখ চাওয়া তার ভুল। মা হ্যাঁ বেহুলা, আজ তোকে দুঃখ দিয়েছি বলে তোকে সুখ চাইবার অধিকার তোকে আমি হারিয়ে ফেলতে বলি না বেহুলা। রয়েছি তো আমি সর্বদাই তোমার পাশে। এই তিনটি ধার দেখে তুমি ভেঙে পড়েছ। সত্যি মা, বুঝিতে না পারি কোন পথে গেলে দেবপুরে যাব আমি। বেহুলা কাঁদিস না রে মোছরে নয়ন, কান্না হাসির গড়া এই তো জীবন। মা এই তিনটি ধার তুমি দেখে দুর্বিকামে পড়ে গেছো। সত্যি তবে শোনো বেহুলা, আজ যদি যাও তুমি রক্তের ধার দিয়ে যাবে তুমি জমপুরি। মা তাই তো তোমার রক্তের ধার দিয়ে যেতে হবে না বেহুলা। তবে এক এক করে তিন ধারের জল নাসিকায় তুমি শিখে দেখো। যেই ধারের জল লাগবে খারোয়ানি, সেই ধার দিয়ে ছুটে যাবে তুমি সন্মুখে দেখতে পাবে নেতুলা ধোপানি। সেই নেতুলা ধোপানিকে মাসিমা মাসিমা বলে স্মরণ করবে, তোমায় দেবতা নগরের সন্ধান তুমি পেয়ে তাই যাবে। হবে মা। বিলম্ব নয়, ছুটে না, যাও। আমি মাখো। বেশ। মা কি বলে গেল? যেই ধারের জলে পাবো খারসোটার গন্ধ, সেই ধার দিয়ে ভেলা নিয়ে গেলে যেতে পারবো দেবতা নগরে। তাই তো ওই তো একদিকে রক্ত বর্ণ, ওই তো একদিকে দেখি শীত বর্ণ। সে কি ওই তো মত্ত ধার দিয়ে যেন ভেসে আসি রাশি রাশি পুষ্প। ওই তো মত্ত ধারে জলে যেন পাই আমি খারসোটার গন্ধ। আর বিলম্ব করবো না, দেবপুরে যাবার পথ আমি পেয়েছি।